pas de soleil, pas de soleil, pas de soleil. হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আইফোন এক্সএস ম্যাক্স এই ডিভাইসটি নো পাওয়ার সমস্যা নিয়ে একটি ভিডিও বানাতে চলেছি। আশা করি সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো ডিভাইসের সমস্যা সমাধানের পূর্বে কাস্টমারের কাছ থেকে সমস্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং কাস্টমার ব্যবহারকালীন সময়ে ডিভাইসটির ইতিহাস সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। দেখবেন এই তথ্যগুলো আপনাকে সমাধানের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। যেমনটি দেখছেন, এই ডিভাইসটি সম্পর্কে আমি কাস্টমারের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছিলাম। উনি আমাকে জানিয়েছে এই ডিভাইসটি ডিসপ্লে ভেঙে গিয়েছিল এবং উনি ঢাকার কোনো এক সার্ভিস সেন্টার থেকে ডিসপ্লেটি চেঞ্জ করেছে। এর কিছুদিন পরে ওনার হাত থেকে সেটটা পুড়ে যায় এবং পড়ার পরে এই সেটটি দেখছে নো পাওয়ার হয়ে যায়। চার্জে লাগাইলে পারে সেটটা জাস্ট এই যে এমন লোগো দেখায় আর চলে যায়। যদি পাওয়ার বাটন প্রেস করি তো ফোনটা অন হয় না। এই আর চার্জে লাগালে জাস্ট এমন দেখায় যে আইফোনের লোগো আসছে আর যাচ্ছে। যেহেতু কাস্টমার বলছেন উনি কিছুদিন আগে ডিসপ্লেটা পরিবর্তন করছেন এবং এর কিছুদিন পরেই হাত থেকে পড়ার কারণে ডিভাইসটি অন হচ্ছে না, সেক্ষেত্রে আমার ধারণা যেটা হচ্ছে যে যিনি ডিসপ্লেটা লাগিয়েছেন হয়তো উনি ব্যাটারি কানেকশনটা ঠিক মতো লাগান নাই, যার কারণে এই সমস্যাটি হচ্ছে। যাই হোক, এখন আমরা ডিভাইসটি খুলবো, দেখবো আসলে সমস্যাটি কোথা থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দুইটা নিচের যে দুইটা নাট রয়েছে, এই নাটের প্যাচ কাটা, যার কারণে স্ক্রুড্রাইভারে খুলছে না। যেহেতু উনি ডিসপ্লেটা লাগাইছে বা উনি যেহেতু খুলছিল, এখন হইতে পারে প্যাচ কাটা অথবা ডিসপ্লের ওই নাটটা ডিসপ্লের সাথে যেখানে আটকায় আর কি, সেখানের যে লকটা থাকে আর কি, সেটা হয়তো ভাঙা হইতে পারে। যাই হোক, আমরা এখন খোলার চেষ্টা করব এই পিয়ালসটা দিয়ে, দেখা যাক। হ্যাঁ, আমি যেমনটা বলছিলাম যে নাটের প্যাচ কাটা, নিচের নাটটার প্যাচ কাটা, যার কারণে খোলা যাচ্ছে না। যাই হোক, খোলা যাচ্ছে না বলে যিনি ডিসপ্লে পরিবর্তন করেছে তিনি ওই ডিসপ্লের ওখানকার কানেকশনটা ভেঙে দিয়েছেন আর কি। যাই হোক, এখন সমাধানে আসে। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারি কানেকশনটা খুলে আছে। চাপ খাওয়ার কারণে বা পড়ে যাওয়ার কারণে ব্যাটারি কানেকশনটা খুলে গেছে, যার কারণে ডিভাইসটি আসলে অন হচ্ছে না। এখন আসলে এই ব্যাটারি কানেকশনটা যাতে না খোলে এই জন্য কিন্তু ব্যাটারি কানেকশনের উপর একটা সিলিং থাকে। এখন যিনি ডিসপ্লেটা পরিবর্তন করেছিলেন তিনি হয়তো ভুলে লাগান নাই অথবা ছিল না। যাই হোক, ওনার উচিত ছিল যেহেতু পড়ে গেলে এই সমস্যাটা হতে পারে, সেই ক্ষেত্রে এই যাতে সমস্যা না হয় সেই ব্যবস্থা করার, কিন্তু আসলে উনি করেন নাই। যাক, এখন আমি করবো সেই ব্যবস্থাটা। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি টেপটা ব্যবহার করছি। এই টেপটা একটু মোটা, যদি এটা ব্যাটারি কানেকশনের উপরে ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে হবে কি, এটা ডিসপ্লের সাথে চাপ খেয়ে ব্যাটারি কানেকশনটা বেশি একটু অনেকটা মজবুত হবে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু চাপ খেয়ে থাকবে আর কি। সেই ক্ষেত্রে হবে কি, যদি এটা ডিভাইসটা হাত থেকে পড়ে যায় বা ঝাঁকি খায়, ব্যাটারি কানেকশনটা আর খোলার সুযোগ থাকবে না। তাই আমাদেরকে কাজ করার ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন এই ধরনের সমস্যা পরবর্তীতে না হয়। দেখেন, কাজ কিন্তু সকলেই পারে, কাজ সকলেই করতে পারে, কিন্তু বিষয় হচ্ছে কোয়ালিটি সম্পন্ন কাজ কিন্তু সকলে করতে পারে না। যদি আপনি আপনার কাজকে কোয়ালিটি সম্পন্ন করতে চান, এই ধরনের বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সেই ক্ষেত্রেই আপনি একজন কোয়ালিটি সম্পন্ন ইঞ্জিনিয়ার হতে পারবেন। যেহেতু আমি বিভিন্ন কাস্টমার কেয়ারে জব করে আসছি, তাই এই বিষয়গুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কাজের কোয়ালিটি বজায় রাখা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching this video. If you are new to my channel, then you must subscribe to the channel, and if you have subscribed, then thank you so much. Pas de soleil, pas de soleil, pas de soleil.